एवरीवन वेलकम बैक टू चुमास पैसन आमी चुमा आज के मैं अपने साथ एक फ्लावर आसन डिजाइनर वीडियो शेयर करब एवं ये डिजाइन टाके अने के सोसने फुल डिजाइनो बोले तो ये डिजाइन देखान आगे अपन जानिए रखी अपनारा जरा चैने नतून आवश्य हमारे चैनल के सबसक्राइब कर पशे देखा बेल आइकन अवश्य प्रेस कर रखबें और अवश्य अपनारा प्रत्येक भिडियोते एक कमेंट करबें अपनारा कि भिडियो देखते चाहिए भिडियो अपन केम लगल जो खराब लेगे थे से जो भलो लेगे थे से प्लिज कमेंट कर एवरी भिडियोते मास्ट क्योंकि कमेंट करबें और चेष्टा करबें प्रत्येक भिडियोते एक लाइक्स देर आपन लाइक्स एपन शेयर एपन कमेंट ही नतून नतून भिडियो बनाते इन्सपायर करें और आपनारा जरा चैने नतून आवश्य हमारे चैनल के सबसक्राइब कर पशे थका बेल आइकन अवश्य प्रेस कर रखबें तो चलो भिडियो आज के शुरू करी तो ग्राफते ही शुरू कर भिडियो केम लगे देखते से लास्टे अवश्य अपन देखे नेब तो आगे अपन साथ ग्राफर डिजाइन शेयर कर तो प्रथम यदि चारटे घर छेड़े नेबें एक दुटो तीनटे चारटे घर छेड़े नेबें चारटे घर छेड़े निये एदिक थेके छटा घर तुलबें एक दुटो तीनटे चारटा पाँचटा छटा सेम ए पाशे छटा घर तुलते हबे एक घर छेड़े निये छटा घर तुलते हबे सेम ए पाशे एबार छटा घर पर एइदिके आठटा घर तुले निते हबे कर्नार वाइज एक दुटो तीनटे चारटा पाँचटा छटा सातटा आठटा आठटा तुले नीते हबे कर्नार वाइज और एदिके जे छटा तुले छिलेन एकटा घर छेड़े सेटाते कर्नार वाइज सातटा तुलते हबे एकटा माने ए छटा घरटाके किन्तु धरे दुदिके ठीक आछे एकटा दुटो तीनटे चारटा पाँचटा छटा सातटा ठीक आछे एइभाबे दुटो कर्नार तुले निलेन आपनारा कालो दिएओ करते पारेन किंबा ब्राउन दिएओ करते पारेन ठीक आछे एबारे ये पर जे छटा तुले सेटार एक दुटो तीनटे चारटे घर पर कर्नार वाइज एक दुटो तीनटे चारटे तुले नेबें ठीक आछे एबं एखाने ये कर्नार वाइज एखाने एक एक्सट्रा तुले निते हबे माने तीनटे हबे जाते सदासुजी और ए पाशे चारटे तुले ए पाशे तीनटे चले आसबे चारटे के धरे निये परपर एक दुटो तीनटे एवं आबार तीनटे के धरे एक दुटो तीनटे चारटा ठीक आछे चारटार पर एखाने एक होच्छे एक्सट्रा जेटा बोल्लाम एई पाशे आमादेर जेमन एक्सट्रा एकटा एक्सट्रा निएछि एई पाशेओ एकटा एक्सट्रा निते हबे एवं एइटा जेटा आछे एई पाशेओ सेम हबे एई पाशे कटा घर छेड़े आपनादेर ओई पाशे कटा तुलते हबे देखिये निच्छि एक दुटो तीनटे चारटा पाँचटा छय सात आठ नय दस एगारो बारो तेरोटा घर छेड़े अपन सेम छटा घर तुलते हैं एक छेड़े आबार सेम छटा घर तुलते हैं पाशे ये घरटाके धरे छ नम्बर घरटाके धरे एक दुटो तीनटे चार पाँच छय सातटा तुलते हैं ठीक आछे ताहले एदिक थेके जखन तुलछेन छटा घर के धरे सातटा एदिक थेके जखन जखन तुलछेन एदिके छटा घरटाके धरे एदिके सातटा जेते हबे माझे एखाने एकटा एक्सट्रा करते हबे एबं ए पाशे चारटा हबे ए पाशे तीनटे हबे एबं ए पाशे जेमन आठटा करेछेन सेम एई पाशेओ आठटा घर तुले निते हबे ठीक आछे एबार माझे सबुजटा आपनादेर जानिये राखि एई जे तीनटे करेछेन एरपर एई सदासुजी तीनटे सबुज हबे आपनारा अन्य कालारो व्यवहार करते पारेन आमि सबुज कालार व्यवहार करेछि अपनारा अन्य जो कलर अपन पसंद मत व्यवहार करते सबुजे तीनटे घर तुले पाँचटा घर एक दुई तीन ती परपर तीनटे पाँचटा पाँचटा घर घर तुलते हैं तीनटे लाइन एक दुई तीन ठीक है सेम तीन आर चार नम्बर घरे जे पाँच नम्बर घरे जे आर तीनटे मजे तीनटे पाँचटार घर घर तुले नीचे तीनटे आर पाँच नम्बर घरे जे तीनटे ऊपरे एक एकटार पर एक सोजाई किन्तु हलुद दिए तीनटे तीनटे लाइन तीनटे तीनटे एक दुटो तीनटे ठीक आछे एभावे तुलेछि एबारे एखाने जे आठटा घर होयेछिलो आठटा घरेर पर एखाने एक सबुज निएछि तारपरे एई लम्बा लम्बी तीनटे तारपरे पाँचटा परपर तोला होयेछे तीनटे तीनटे लाइन तारपरे आबार तीनटे आबार एपाशे तीनटे होच्छे कालो दिए तुले ठीक है और ये पासे होच्छे जे
একটা দুটো তিনটে চারটা পাঁচটা, পাঁচ নম্বর ঘরে চারটে যাবে, এক দুই তিন চার, পাঁচ নম্বর ঘরে এপাশে চারটা হবে এবং ছ নম্বর ঘরে এপাশে তিনটে হবে। ঠিক আছে, এবারে তিনটে যে লাইন হলো, এবারে এই যে তিনটে লাইন, তিনটে লাইনটা আবার সোজা যাবে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, পাঁচটা ছটা সাতটা আটটা, আবার আটটা তোলা হবে কর্নার ওয়াইজ। এখানে তিনটে তুললেন, এবার তিন নম্বর ঘরটাকে ধরে পুরো আটটা ঘর এখানে তুলে নেবেন, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, এবং আটটা ঘর তোলার পরে এখানেও তিনটে ঘর আবার তুলে নেবেন এবং সেম এপাশেও আটটা ঘর আসবে। তবু আপনাদের দেখিয়ে রাখছি সুবিধার জন্য, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, দেখে নিন, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা। ঠিক আছে, এভাবে আটটা ঘর তোলার পরে এপাশে আবার তিনটে করে নেবেন। তিনটে করে নেওয়ার পরে আবার এপাশেও সেম আটটা ঘর হবে। এইভাবে হিসেবটা আপনারা বুঝে নেবেন খুব ভালোভাবে, আমি দেখিয়ে নিচ্ছি তাও। এবং এই পাশের যে ঘরটা, এই একটা তুললে আপনারা সব ডিজাইনগুলো তুলতে পারবেন। দেখবেন এই সামনে মুখের কাছে একটা হবে, নিচের দিকে তিনটে হবে, তিনটে তিনটে থাকবে, মাঝে পাঁচটা তিনটে লাইন, এবং মুখের কাছটাতে মানে এই ফুলের যে মিডিলের কাছটাতে এখানে প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা করে হয়েছে, প্রত্যেকটা যে চারদিকের ঘর হয়েছে একটা করে হয়েছে। আর এই যে কালোর এইখানটাতে যে তোলা হচ্ছে, তো সোজাসুজির এই এইখানের ঘরটাতে এক পাশে একটা, সেম এই পাশেও একটা এক্সট্রা হয়েছে। এবারে এইভাবে এই ডিজাইনটা এইভাবে তুলে নেবেন আপনারা, আমি দেখিয়ে রাখছি তাও আপনাদের সুবিধার জন্য, যাতে আপনাদের বুঝে নিতে সুবিধে হয়। এবারে সেম এতটা অবধি হয়ে গেছে আমাদের, এতটা এই পাশটা আপনারা হয়ে গেছে। এবারে এই ডিজাইনটা আমি আবার তুলে নেব, তো তুলে নেওয়ার জন্য এই পরের ডিজাইনটার সাথে অ্যাটাচ করার জন্য আমাকে কি করতে হবে, যে এখানে যে ঘরটা তুলেছিলেন এক দুই তিন চার, চার নম্বর ঘরটা থেকে এখানে এটাকে অ্যাটাচ করতে হবে। ঠিক আছে, এখান থেকে চার নম্বর ঘর, চার নম্বর ঘরে যে চার নম্বর ঘরটাকে ধরে, বা আপনার কর্নার ওয়াইজও যদি ধরেন, চার নম্বর ঘরটাকেই ধরে আমি বলছি, একটা দুটো তিনটে চারটা পাঁচটা। ঠিক আছে, এই চার নম্বর ঘরটাকে ধরে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরটাকে ধরে পুরো আগের প্রসেস তাও দেখিয়ে নিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আগে যেমন আমরা ছটা ঘর তুলেছিলাম নিচে থেকে, এখানে হচ্ছে আটটা ঘর থেকে তোলা হচ্ছে, মানে এই স্পেসটা হচ্ছে আটটা ঘর। ঠিক আছে, আপনারা নিচেও আটটা ঘরে তুলতে পারেন, আটটা ঘরে তুললে এই ডিজাইনটা এখানটা একটু করতে হবে বলে এই দুটো ঘর আমি ছেড়ে নিয়েছিলাম, এই দুটো ঘর নিচে যখন ডিজাইনটা তুলেছিলাম সেজন্য আমি ছটা ঘর এখানে তুলেছিলাম। আর কিন্তু যখন আপনারা ফুল ডিজাইনটা করবেন তখন এই যে লেন্থটা রাখবেন, মানে নিচে যে এখানে লেন্থটা, এই যে লেন্থটা, এটা ছটা দেখিয়েছিলাম আপনাদের, কিন্তু এখানে যখন পুরো ডিজাইনটা আপনারা তুলবেন আটটা ঘর রাখবেন, এখানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা। ঠিক আছে, এপাশেও সেম আটটা, এপাশে কত নম্বর ঘরে এক দুই তিন চার, পাঁচ নম্বর ঘর থেকে আপনারা এপাশে চলে যাবেন, পাঁচ নম্বর ঘর থেকে এক দুই তিন চারটে ঘর ছেড়ে নেবেন, তারপরে আটটা তুলে নেবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা তুলে নেবেন। তারপরে সেম যে ডিজাইন আপনাদের দেখিয়েছি এপাশে সাতটা, আর এখান থেকে আপনারা আটটা তুলে নেবেন, যে ডিজাইন দেখিয়েছি সে সেম একই ডিজাইন, এবার পরপর লম্বালম্বি আপনারা তুলে নেবেন। এপাশেও সেম ডিজাইন, এপাশেও যখন করবেন আপনারা এক দুই তিন চার নম্বর ঘর থেকে হচ্ছে এইটা যাবে, এক দুই তিন চার পাঁচ নম্বর ঘর থেকে এই পাঁচটা ঘরের কর্নার ওয়াইজ তুলে নেবেন, তারপরে হচ্ছে এখানে আটটা যাবে, এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই কর্নার থেকে এই সবুজের যে কর্নার ছিল ওখান থেকে পাঁচটা যাবে, তারপরে আটটা তুলবেন, তারপরে বাকি যে ডিজাইনটা দেখিয়েছি সাতটা কি আটটা এই হিসেবে আপনারা কিন্তু ডিজাইনটা তুলে নেবেন। ঠিক আছে, এইভাবে আপনারা লম্বালম্বি ডিজাইনগুলো তুলে নেবেন পরপর করে, পুরো আসনটা এইভাবে লম্বালম্বি করে তুলে নেবেন। এবারে পরের ডিজাইনটা আপনারা যখন তুলবেন তখন এখানে হচ্ছে
এই পাশে যে লেন্থটা ছেড়েছেন তারপরে কিন্তু দুটো ঘর ছাড়তে হবে, একটা দুটো ঘর ছাড়তে হবে, ছেড়ে নেক্সট যে ডিজাইনটা আপনি অন্য কালারের করবেন সেই ডিজাইনটা অন্য কালার দিয়ে ভরেছি। আমি সবুজ এখানে মিডিলে গোলাপি ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার কালার ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী কালার ব্যবহার করতে পারেন। এবার এই ডিজাইনটা আসনে তৈরি করলে কেমন লাগবে আপনাদের দেখিয়ে নিচ্ছে। তো এবারে এই ডিজাইনটা আসনে তুললে কেমন হয় দেখতে সেটা এবার আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি ছটা ঘর তুলেছি, ছটা ঘরের পরে এখানে সাতটা, এখানে আটটা, তো এইভাবে ডিজাইনটা করেছি। এখানে বুঝতে অসুবিধে ছিল বলে মানে বোঝা যাচ্ছিল না ঠিকভাবে বলে, তো আপনাদের আমি গ্রাফে ডিজাইনটা দেখিয়েছি। এবার আসলটা যখন কমপ্লিট করে নেবেন আপনারা তখন এরকমই দেখতে লাগবে। আমি প্রথমটা হচ্ছে সবুজ দিয়েছি, তারপরে একটা লাল দিয়েছি, তারপরে হলুদ এবং সবুজ এবং তারপরে লাল এবং তারপরে হলুদ, তো এইভাবে কালার কম্বিনেশন করে বানিয়েছি। এটাকে সজনে ফুল ডিজাইন বলে এবং এই ডিজাইনটা বানিয়ে নেওয়ার পরে ভীষণই সুন্দর লাগে দেখতে। তো অবশ্যই আপনারা গ্রাফের ডিজাইনটা তুলে নেবেন এবং এটা লম্বালম্বিভাবে তুলতে হবে ডিজাইনটা, এভাবে দেখিয়ে নিচ্ছি আপনাদের। তো এইভাবে ডিজাইনটা তুলতে হবে, আশা করছি ডিজাইনটা আপনারা বুঝতে পারছেন খুব ভালোভাবে। আর যদি বুঝতে অসুবিধে হয় আমি অবশ্যই কমেন্ট করবেন, আমি সেকেন্ড ভিডিওটা অবশ্যই বানিয়ে দেবো আপনাদের। তো এই ডিজাইনটা আমার হল যে ভিডিও বানিয়েছিলাম আমি প্রথমে আসন সেলাইয়ের, তো সেই হল ডিজাইনে আমি কিন্তু শেয়ার করেছিলাম, তো সেই ডিজাইনের একটাই আপনাদের আজকে শেয়ার করছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, আপনাদের শেয়ার লাইক এবং কমেন্ট আমার জন্য ভীষণই ইম্পর্টেন্স, সো প্লিজ একটা লাইক করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, থ্যাংকস ফর ওয়াচিং।